নলিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলার বেশ কিছু স্থানে পানি কিছুটা কমলেও এখনও অন্তত ১৫০ গ্রাম প্লাবিত অবস্থায় রয়েছে। গতকাল শুক্রবার ৪ অক্টোবর বন্যার পানিতে ডুবে নলিতাবাড়ীতে ৩ জনের মৃত্যু হয়েছে। এছাড়া রাতে ঝিনাইগাতীতে পাহাড়ি ঢলের সঙ্গে উজান থেকে ভেসে এসেছে এক অজ্ঞাত ব্যক্তির মরদেহ, যার পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। এই দুর্যোগ পরিস্থিতিতে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার কারণে পানিবন্দী মানুষের সংখ্যা ক্রমেই বাড়ছে। ৩ উপজেলার বর্তমানে অর্ধলক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে আমন ধান, মাছের ঘের এবং সবজি আবাদ। বন্যার ফলে সৃষ্ট ক্ষতির পরিমাণও প্রতিনিয়ত বাড়ছে। ঝিনাইগাতী ও নলিতাবাড়ী উপজেলায় মহারশী এবং ভোগাই নদীতে অন্তত ১০টি স্থানে বাঁধ ভেঙে পাড় উপচে ফসলি জমি, গ্রামীণ রাস্তা এবং বসতবাড়ি প্লাবিত হয়েছে। এছাড়া ২০,০০০ হেক্টর জমির আমন ধান, ১,০০০ হেক্টর সবজি আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে।